ভোরের স্বপ্নের মতো আজও দেখি তিস্তার অপরূপ রূপ। তার কুলকুল শব্দে যখন ভাঙত আমার ঘুম, তখন সূর্যস্নাত প্রকৃতি প্রদীপ শিখার অরুণ আলোর মতো স্নিগ্ধ বাতাসে ভরিয়ে দিত তিস্তার বুক। হিমালয়ের চিতামু হ্রদ থেকে হয়েছে তোমার সৃষ্টি। সিকিমের বুক চিরে বেরিয়ে আসা তুমি তিস্তা নদী। বয়ে চলো কখনো জলপাইগুড়ি, কখনো কোচবিহার, আবার কখনো বাংলাদেশের রংপুর জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে তুমি মিশেছ ওই ব্রহ্মপুত্রে। ঘন বনে আচ্ছাদিত উপত্যকায়, দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে বয়ে চলা তুমি এক বন্য নদী। সিকিম ও উত্তরবঙ্গকে এক সুতোয় গেঁথে রেখেছ তুমি আজীবন। বরফ গলা জলে পুষ্ট হয়ে তুমি অবিরত ধারায় বয়ে চলো। কি অপরূপ তোমার রূপ! তোমার পাড় জুড়েই সাদা বালুকায় হেঁটেছি আমি কতবার। তোমার বুকে পা রেখে দেখেছি কত স্বপ্ন। তোমার কলধ্বনির সাথে তাল মিলিয়ে গেয়েছি কত গান। আজও তোমায় ভুলিনি আমি। তোমায় বক্ষ মাঝে জড়িয়ে ধরে খেলেছি কত খেলা। তোমার অতলে হারিয়ে গিয়ে দিয়েছি আমি ডুব। তোমাকে আরও আপন করে পেতে তোমার বুকে কেটেছি সাঁতার। ঢেউয়ের অগণিত শব্দ গুনতে গুনতে কেটেছে ঘন্টা, মিনিট, সেকেন্ড। কখনো মিশেছ ব্রহ্মপুত্র নদে, আবার কখনো মিশেছ তিস্তা বাজারে ত্রিবেণীতে। আজও তোমায় ভুলিনি আমি তিস্তা। তোমার পাড়ে ফেলে আসা দিন আজও স্বপ্ন মনে হয়। স্বপ্নই তো। আজও তুমি থেমে নেই। আজও তুমি বয়ে চলেছ অবিশ্রান্ত ধারায়। পাঠ করলাম আমার লেখা একটি কবিতা, তিস্তা নদী।